ল্যাপটপে কিভাবে এসএসডি এবং র্যাম সেট আপ করবেন, ইনস্টল দিবেন, আজকে আমরা দেখাবো। এখানে আমার হাতে একটি এসএসডি দেখতে পাচ্ছেন 256 জিবির, আর এই ডিডিআর ফোর এর দেখেন 8 জিবি র্যাম। এই দুইটা জিনিস আমরা আজকে সেট আপ করবো, ইনস্টল করব আমার ল্যাপটপে। আপনারা চাইলে আপনার ল্যাপটপে নিজেরাই এসএসডি এবং র্যাম ইনস্টল করতে পারেন। এখানে আমার এই যে ল্যাপটপটি ডেলের, এটার মডেলটি এখানে দেওয়া আছে, কনফিগারটি Core i3 এবং হার্ড ডিস্কটি 1 TB এবং র্যামটি 4 GB। ল্যাপটপটি এই যে আমরা এখন এই ল্যাপটপটির ব্যাক কভারটি খুলবো। খোলার জন্য সবগুলো নাট এক এক করে আমরা স্ক্রু দিয়ে সবগুলো নাট খুলে নিব। তাহলে আমি সবগুলো নাট খুলে নিচ্ছি। ব্যাক কভারটি খুলে ফেললাম। খুলে ফেলার পর এখানে আপনারা এই যে এখানে আপনারা এসএসডি লেখা থাকবে, যে গার্ডটিতে এসএসডি স্লটটি বসবে এখানে লেখা থাকবে এসএসডি। এটা হচ্ছে র্যামের গার্ড। এই যে র্যাম এখানে বসবে, এসএসডি এখানে বসবে। যে আমরা এখন এসএসডির এই যে পিন অংশ মাথাটুকু এখানে এখন বসাবো। তার আগে আমাদের এখানে এই যে এসএসডির জায়গায় এখানে একটি স্ক্রু আছে, একটি নাট আছে, নাটটি আমরা খুলবো। এই যে নাটটি দেখতেছেন, এই নাটটি আপনারা আগে খুলে নেবেন। খুলে নেওয়ার পর এখানে এই যে এসএসডিটা এখানে বসাই দিবেন। এখানে একটু হালকা প্রেসার দিয়ে এসএসডি স্লটটি বসাবেন। বসানোর পর এখানে যে নাটটি আছে, নাটটি আমরা এখন এখানে নাটটি দিয়ে এসএসডির এই অংশের মাথায় এই অংশে নাটে আমরা আটকে দিব ভালো মতন। যে তারপরে র্যামটি নেবেন। র্যামটি নেওয়ার পর র্যাম স্লটের ঠিক এই যে এখানে একটি গার্ড আছে, গার্ডটি যে এখানে লক আছে, দুই পাশে দুইটা লক আছে। এখানে একটু একটু খাড়াভাবে নিয়ে ভিতরে দিকে রেখে দুই পাশে একটু চাপ দিলে অটোমেটিকলি এটি লক হয়ে আটকে যাবে। র্যাম সকেটটি সুন্দরভাবে আটকে গেল। এখন আমাদের লাগানো সম্পূর্ণ কাজ শেষ। এখানে যদি আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে, এটা হচ্ছে আপনার হার্ড ডিস্ক, এটা ব্যাটারি, এটা এসএসডি। এখানে যে এটা হচ্ছে এসএসডি, আর এটা হচ্ছে আপনার এই যে র্যাম স্লট দুটা, একটা হচ্ছে আমার 4 GB, একটা হচ্ছে 8 GB, এটা 8 GB। আর এখানে দেখতে পাচ্ছেন এটা কুলিং ফ্যান, এখানে ইউএসবি কিছু ফুটের কাট, এটা হচ্ছে আপনার মাদারবোর্ড। এবার আমরা ব্যাক কভারটি সুন্দরভাবে একটু দেখে শুনে সুন্দরভাবে আমরা আটকে দিব। আটকে দিয়ে নাটগুলো সবগুলো নাট লাগিয়ে দেব। লাগিয়ে দেওয়ার পর আপনারা এটা ওপেন করবেন। ওপেন করে আমরা দেখব যে এটা আমাদের র্যাম এবং এসএসডি দুটোটা দেখাচ্ছে কিনা। তাহলে আমি এখন সবগুলো নাট লাগিয়ে দিচ্ছি। আপনারা সুন্দরভাবে নাটগুলো লাগিয়ে দিবেন, ব্যাক কভারটি লাগিয়ে দিবেন।
কম্পিউটার ওপেন করার পর আপনার র্যামটি বসে কিনা, র্যামটি দেখায় কিনা আমরা এখানে চেক করব। আপনার দিস পিসির এখানে মাউস রেখে রাইট বাটন ক্লিক করে এখানে প্রপার্টিজে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এখানে দেখতে পারবেন এই যে ইনস্টলেড র্যাম, এই যে অংশটা দেখতে পারবেন, এই যে এই জায়গাটাতে দেখতে পারবেন আপনার এই যে টোটাল আমার 12 জিবি র্যাম দেখাচ্ছে। এটা হচ্ছে র্যামটা দেখাবে। তারপরে আপনার যদি এসএসডিটা দেখেন, এসএসডি দেখার জন্য আপনার যদি এখন এসএসডিটা দেখবেন ডিস পিসিতে ওপেন করবেন, ওপেন করলে এখানে নিউ একটা ভলিউম দেখতে পারবেন। এখানে এই যে আমার এখানে এইচ ড্রাইভ দেখাচ্ছে, এটা হচ্ছে আমার এসএসডি। এখানে যদি আপনাদের এটা শো না করে তাহলে এখান থেকে এই স্টার বাটনের রাইট বাটন ক্লিক করে মাউসের কার্সর এখানে রেখে রাইট বাটন ক্লিক করবেন। ক্লিক করে এখানে এটা ডিস্ক ম্যানেজমেন্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এখানে নিচে দেখতে পারবেন এই যে আপনাদের এই যে নতুন এসএসডিটা যে এখানে আছে ডিস্ক 1 লেখা থাকবে, এখানে দেখাবে আপনাদের এসএসডিটা। যদি এটা অফলাইন থাকে তাহলে আপনারা অনলাইন করে নেবেন। অনলাইন করার পর এখানে কিন্তু আপনারা তারপর এখানে দেখতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের কিছু জানার থাকলে কমেন্ট করবেন, আমরা উত্তর দিতে চেষ্টা করব। সকলকে ধন্যবাদ।